এই অ্যালার্টটিটা এইমাত্র চলে যাইতেছে। এটা হচ্ছে একদম ছোট্ট একটা অ্যালার্টটি। কেন এই অ্যালার্টটিটা তৈরি করা হয়েছে, এখানে ওয়েস্ট লোক আছে আর এখানে আছে ইয়েলো লোক, মানে দুইটা। আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি পঙ্গুর যে পঙ্গুর অ্যালার্টটি দেখার জন্য। এটা হচ্ছে আমি এখন বসে আছি এমআরটির ভিতরে। এই দেখেন, এটা হচ্ছে সেই এমআরটিটা ঠিক একই রকম, সম্পূর্ণ মোটামুটি ফাঁকা, প্যাসেঞ্জার খুব কম বলতে চলে। আর আমি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যালার্টটি ছোট। এটা হচ্ছে প্রায় 7টা কি 8টা পার্ট জয়েন্ট দেওয়া, আর অ্যালার্টটি এটা মাত্র শুধুমাত্র একটা পার্ট। সেই একটা পার্টটা কেন তৈরি হয়েছে, কেন কী তার সুযোগ সুবিধা, সেটা আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদের পাশে। কেন এই অ্যালার্টটিটা তৈরি করা হয়েছে, কারণ এই অ্যালার্টটিটা এরকমভাবে তৈরি করা হয়েছে যে চারদিকে সম্পূর্ণ ব্লক দিয়ে তৈরি, যেখানে প্রচুর লোকের বসবাস। এই সবাই যাতে অনায়াসে যাতায়াতের সুবিধার জন্য এই ছোট্ট অ্যালার্টটি থেকে তারা যে কোনো অনায়াসে অতি অল্প সময়ের ভিতরে যাতে একদম বাহিরে অল্প সময়ের ভিতরে যাতে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, তার জন্য এই অ্যালার্টটিটা তৈরি করা হয়েছে। এখন আমি আপনাদেরকে সেই অ্যালার্টটিতে নিয়ে যাব। অ্যালার্টির যে দৃশ্য, যে আশেপাশে যে সুযোগ সুবিধাগুলো আছে সেটা দেখানোর চেষ্টা করব। কেন সিঙ্গাপুর এত টাইম মাফিক চলাফেরা, কেন এবার অ্যালার্টির জন্য এত কী তার সুযোগ সুবিধা আছে এই অ্যালার্টটিতে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই অ্যালার্টটিটা এইমাত্র চলে যাইতেছে। এটা হচ্ছে একদম ছোট্ট একটা অ্যালার্টটি। কেন এই অ্যালার্টটিটা তৈরি করা হয়েছে, কেন বা কী তার সুযোগ সুবিধা, এই সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা সেম এমআরটির মতনই, এমআরটি ট্রেনের যেরকম, এমআরটি মেট্রো যেরকম, এরকমই, কিন্তু এটা হচ্ছে একটু ছোট। এটা বিভিন্ন রাউন্ড দিয়ে তারপরে যেখানে ইচ্ছা তাদের যে আশপাশে যে ব্লকগুলো দেখতেছেন, যে বাড়িঘরগুলো দেখতেছেন, এখানে সেগুলো খুব দ্রুত তাদের আবাসিক স্থানে চলে যেতে পারে। এইভাবেই সেই অ্যালার্টগুলো তৈরি। এখন এই অ্যালার্টটা কীরকম সেটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে সার্কেল লাইনের মতন। এই যে দেখেন, এখানে ওয়েস্ট লোক আছে আর এখানে আছে ইয়েলো লোক, মানে দুইটা সাইড। এটা সব দিকে ঘুরে এই সম্পূর্ণ এই অ্যালার্টটিতে একসাথে হয়। মোট কথা যে আশপাশে যত যে ব্লকগুলো আছে, এই ব্লকগুলোর পাশ দিয়েই এই অ্যালার্টটিটা তৈরি। ব্লকগুলো যে আছে, এই ব্লকগুলো আশপাশে পাশ দিয়ে তৈরি। এই কারণে মনে করেন অতি অল্প সময়ের ভিতরে দ্রুত চলাফেরার জন্য এই অ্যালার্টটিটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, অ্যালার্টটির জন্য অপেক্ষা করতেছি। যখন আসবে তখন আপনাদেরকে তার চারপাশের দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখাইতে পারবো। ঠিক আছে, তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সিঙ্গাপুরের অ্যালার্টি স্টেশন এবং তার সুযোগ সুবিধা কীরকম। এই মাত্র অ্যালার্টটি চলে আসছে, দেখেন ছোট্ট অ্যালার্টটি। ঠিক আছে।